हेलो एवरीवन, वेलकम टू जॉब गाइड। तो आज हमें एससी एसएससी एमटीएस सेक्शन स्पेशल मैथ क्लास, जार मध्य हमें विगत विभिन्न शिफ्टे आसा मैथ क्वेश्चन नहीं आलोचना करब। ये मैथ क्वेश्चनगुल्लो विभिन्न शिफ्टे आसे जैसे परीक्षा एखो बाकी आज तुम प्रैक्टिस करते पर यह प्रश्नगुली हूबहू आसते परे किंबा संख्यागुली क्योंकि आसते परे। चलो देखे ना जा किधरण प्रश्न आसे। तीनटे पाइप ए बी सी एक खाली टैंके दुई तीन और छ घंटा पूर्ण करते परे, तक एकसाथे खुले देा हलो कत पर बी के बंद करा उचित जैसे टैंकटी एक घंटा पंद्रह मिनटे भर्ती हो जाए। तमें ए कि करा भर्ती करते परे दो घंटा, तरह बी भर्ती करते परे तीन घंटा, सी भर्ती करते परे छ घंटा। ये एलसीएम को कि पासी ना छय पासी, तो यही हमारे मोट काज। तेल ए एक घंटा कर तुम्हार तीन यूनिट भर्ती, बी कर दो यूनिट और सी कर कत एक यूनिट, तेल देखो छय हे। एबार देखो कि बोलना कतक्षण पर बी के बंद करा उचित जैसे टैंकटा एक घंटा पंद्रह मिनटे भर्ती हो जाए। एक घंटा पंद्रह मिनट मान कि बोझा एक पन्न पंद्रह बाई षाट, तो मैं एक चार मान तुम पाँच चार घंटा, ठीक है। तेल ये पाँच चार घंटा ये पुरो समयटा धरे के काज करे, ए काज करे और सी काज करे, कारण बी तो बंद हो गए माझपथे। तेल ए आर सी पुरोटा करे, ए आर सी एमनीते ए आर सी एमनीते एक घंटा कतटा भर्ती करे ना तीन जो एक समस्या हम तुम्हार चार यूनिट भर्ती करे। तेल पाँच चार घंटा तरह काज कर गए कन्टिन्यू, तेल पाँच चार घंटा कतटा कर देखी हमें चार इंटू पाँच चार कर कत है ना पाँच, तो देखो छयर मध्य पाँच यूनिट काज तरह करज कत पड़े पड़े आज कत छय पाँच वियोग कर कत हो एक। तेल ये एक काज पड़े आज एक काजटा क्या कर निश्चय बी कर ग, ठीक है बी कर ग एक काजटा निश्चय। तेल बी एक काजटा करते कत समय लेगे से बार करते, ठीक है। तो देखो अलरेडी क्योंकि पाँच हो गए हाँ करते छय, तेल एक यूनिट काज करते बर कत समय लेगे, तेल बर समय लेगे कि रिक्वायर टाइम। तो देखो एमनीते से एक घंटा भर्ती करते परे कत दुई, तेल एक भर्ती करते समय लागे कत ना एक दुई घंटा लागे, तर मैं त्रिस मिनट लागे, तर मैं निश्चय त्रिस मिनट काज करार पर तर काज हो गए, तम मैंने से निश्चय से त्रिस मिनट पर ताके बंद करा हुए बंद करा उचित। तो अपशन ए हे त्रिस मिनट, आशा करी बोझा गया है। ए आर सी मिलित भावे देखल कत करछे जे काजटा बाकी आछे सेई काजटा के करबे बी करबे, तो बी एमनीते एक घंटा भर्ती करते पारे दुई, ताहले एक मिनट भर्ती करे समय लागबे कत ना एक दुई घंटा, तार माने त्रिस मिनट, तार त्रिस मिनट पर बंद करा उचित। चलो परेर प्रश्न जाब, बोलछे एटा बर्गक्षेत्रेर परिसीमा आयतक्षेत्रेर परिसीमार साथे समान, तार माने बर्गक्षेत्रेर परिसीमा होच्छे तोमार फोर ए इंटू समान समान कि टू इंटू एल प्लस बी आयतक्षेत्रेर परिसीमा। आयतक्षेत्रेर प्रस्थ बोले दिए कत ना बारो सेमी, तो बी समान समान तुम्हारा बारो सेमी बोले दिए। अच्छा बर्गक्षेत्रेर क्षेत्रफल कत बोले चारशो वर्ग सेमी, मैंने ए स्क्वायर समान समान बोले दिए कत चारशो, कारण ए समान समान कत एखान पे गलम हमें कूड़ी। अच्छा कि बोले एखे आयतक्षेत्रे क्षेत्रफल बस मान बसाओ, मैं चार इंटू कूड़ी एखे एखे दुई आल एर माना बार करब और एखे बी समान कत एखे ना बारो, देखो एखान देखो दुई और यही काटे चल्लिस है, चल्लिस बारो पर विय कर कत पासी आठाश पासी, तेल एल एर मान हो गल आठाश कि क्षेत्रफल तरह आठाश इंटू बारो, तो आठ बारो छियान्ब्बे छय हाथ नय हाथ चौबीस और नय तुम्हार तेतरिश थ्री थ्री सिक्स वर्ग सेमी हमारे अन्सार अपशन डी। चलो कयटा जाब कि बोलने पर तीनटे छाड़ एत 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 कौन एकक छाड़े साथ समान, मैं तीनटे डिसकाउंट समान समान कौन सिंगल डिसकाउंट ये तो हमें ये एकश धरे करते किंबा दुटो के मार्च करते करारेटर साथ आबार दस पार्सेंट मार्च करते किंबाट प्रसेस हमें करब। टोन्टी पार्सेंट मैंने कि बोझा एक पाँच, टोन्टी फाइव पार्सेंट मैंने कि बोझा एक चार, टेन पार्सेंट मैंने कि बोझा एक दस, ठीक है। तर मैं यहाँ हे तुम्हार मार्क प्राइस ये तुम्हार सेलिंग प्राइस, तर दाम फेला आज कत पाँच टाक एक टा छाड़ दीचे ओपर एक छाड़, तेल बेचे क टाकाय चार टाकाय चार टाका मार्क प्राइस, तेल बेचे क टाकाय तीन टाकाय दस टाका मार्क प्राइस एक टा छाड़ दीचे मैं न टाकाय बेचे। एबार आमरा कि करब गुण करब, तेल पाँच चारे कूड़ी और दस तुम्हारा कत दुशो हे इस टू चार तीन कत है देखो तीन चार बारो और नय हे एकशो आठ, तो चार दिए काटो ये चार पंचाश चार सताश, देखो पंचाश टाकार ऊपर छाड़ दिच्छे एत टाका कत टाका छाड़ दिच्छे देखो तुम्हें सताश देखो तेईस टाका छाड़ दिच्छे पंचाश थेके तेईस वियोग करे सताश है, तहले तेईस टाका छाड़ दिच्छे पंचाश टाकार ऊपर, तहले एकशो टाकाय कत देबे हये गेल एटा फोर्टी सिक्स, फोर्टी सिक्स पार्सेंट हच्छे आमार राइट आंसर, ठीक आछे। एई प्रसेसटा देखते पारो एटा एकटा खूब भालो प्रसेस, एइभाबे करले किन्तु टाइम टा अनेक सेव हय। चलो पयटा जाबो आमरा,
একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কি বলেছে, ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বির চাকরি পাওয়ার জন্য কোয়ালিফাই মার্কস হলো 25% আর হচ্ছে 45%। একজন পরীক্ষার্থী 83 পেলো এবং ক্যাটাগরি বি এর চাকরি পেতে ব্যর্থ হলো 25 নম্বরের জন্য। ক্যাটাগরি এ এর চাকরি পেতে হলে কত নম্বর পেতে হবে আমাকে বার করতে হবে। ঠিক আছে, দেখো 83 পেয়েছে, আরও 25 পেলে তাহলে সে ক্যাটাগরি বি চাকরিটা পেতো। মানে 83 সাথে আরও 25 যোগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে, 108। তো এই 108 পেলে তবে সে চাকরি পেতো। দেখো ক্যাটাগরি বির জন্য কোয়ালিফাই মার্কস কত আছে, না 45%। তাহলে এই 45% সমান সমান কত হচ্ছে, না 108। তাহলে 100% সমান সমান কত, না 100% দরকারই নেই, কী দরকার আমার এখানে, 25% সমান সমান কত, এটা আমাকে বার করতে হবে, তাহলেই হয়ে যাবে। 25% সমান সমান কত, তাহলে 108/45 × 25। তো 5 দিয়ে কাটলে হয় 5×5=25, 5×9=45, 9 দিয়ে কাটলে হয় এটা 12, তাহলে 5×9=60। তাহলে 25% মানে তোমার কত, 60। মানে কমসে কম তাকে 60 পেতে হবে তবে সে ক্যাটাগরি এর চাকরি পাবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরে প্রশ্নে যাবো, কী হয়েছে এখানে, কোনো ব্যক্তি 100 কেজি চা কিনলো এবং এমনভাবে লাভে বিক্রি করলো যাতে লাভ 10 কেজি চা কিনতে যা খরচ হয় তার সাথে সমান। তার মানে এই 100 কেজির এসপি থেকে 100 কেজির যে সিপি মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিক্রি করলে আমরা কী পাচ্ছি, লাভ। তো এই লাভটা সমান সমান কী হবে, না 10 কেজির সিপির সাথে সমান হবে, 10 কেজি চা কিনতে যা খরচ হচ্ছে সেটার সাথে সমান। তাহলে দেখো এদিক ওদিক করলে পাচ্ছি আমরা 110 সিপি সমান সমান পাচ্ছি কি, 100 এসপি। তার মানে CP/SP করলে কত পাবো আমরা এখান থেকে, দেখো 10/11 পাবো। তাহলে 10 টাকায় কেনা, 11 টাকায় বিক্রি, লাভ কত, 1 টাকা লাভ। কার ওপর লাভ, 10 টাকার ওপর। তাহলে 1/10 × 100 করলে কত পাচ্ছি আমরা, 10% পাচ্ছি। তো 10% প্রফিট, তো লাভের হার হয়ে গেলো কত এখানে, 10%। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরেরটা, কী বলেছে এখানে, বলেছে একটা কোম্পানির 12 জন কর্মচারীর গড় বেতন কত, বলছে 20,000 টাকা। যদি ম্যানেজারের বেতন যুক্ত করা হয় তবে গড় বেতন 2,000 টাকা করে বাড়ে, তবে ম্যানেজারের বেতন কত আমাকে বার করতে হবে। ঠিক আছে, তার মানে গড়টা যেটা এখন কী আছে, না 20,000 আছে, সেটা পরে কী হয়ে যাবে, না বাই তোমার 20,000 সাথে আরও বেশি 2,000 যোগ হয়ে যাবে, তাই না, হয়ে যাচ্ছে কত, 22,000 হয়ে যাচ্ছে। তার মানে ম্যানেজারের বেতন তো 20,000 অবশ্যই আছে, তাই না, প্লাস কত আছে দেখো, প্লাস না তাকে ধরে কতজন, না 12+1=13। তো তাকে ধরে 13 জন, মানে এই 13 জনের কী হচ্ছে, না আরও 2,000 টাকা করে বাড়ছে। তো এইটা হচ্ছে ম্যানেজারের বেতন, 20,000 টাকা কমসে কম, কারণ 20,000 টাকা কমসে কম না হলে কী হবে, গড়টা কিন্তু বাড়তো না। কারণ এর সাথে আরও কী যোগ হবে, না 12+1, মানে তাকে নিয়ে কত ছিল, 13 জন হচ্ছে, এই 13 জনের কী হচ্ছে, না 2,000 টাকা করে বাড়ছে। তাহলে কত দেখো, এখান থেকে 26, এখান থেকে 20, মানে 46,000। তাহলে এইটা হচ্ছে ম্যানেজারের বেতন, 46,000। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পয়েন্টটা, কী বলেছে এখানে, কোনো সংখ্যার 37.12% যদি 900 হয় তবে সংখ্যাটার এত পার্সেন্ট সমান কত হবে, তো কত হবে, তো এইটা মানে কি, 74/75/2। তাহলে 75/2% সমান কত হচ্ছে, না 900। তাহলে কী বলেছে, এটা 62^124 আর 125, তাহলে 125/2% সমান কত হবে, কত হবে, 900 × 2/75 × 2/125। ঠিক আছে, আচ্ছা 2/125 না, 125/2 হবে এটা, কারণ এটা গুণ করছি আমরা, 125/2, কারণ এটা এইটা থেকে আমরা আসবো কি না, 1% সমান কত হবে, 900 × 2/75, তাহলে এত পার্সেন্টে কত হবে। দেখো এবার কাটাকুটি করবো আমরা, 25 দিয়ে কাটলে হয় 3, 25 দিয়ে কাটলে হয় 5, 3 দিয়ে কাটলে হয় 300, আর 5 কত হচ্ছে এটা, 1500। তাহলে 1500 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরেরটা, কী বলেছে, কোনো নির্দিষ্ট মূলধনের ওপর উমেশ বার্ষিক 4% সুদের হারে 2 বছরে কী হচ্ছে, না 1600 টাকা সুদ পাচ্ছে, 2 বছরে পাচ্ছে 1600 টাকা সুদ। যদি সে একই মূলধন 4% চক্রবৃদ্ধি হারে সুদের হারে বিনিয়োগ করতো তবে কত বেশি সুদ পেত, তো আগে আমি দেখে নেবো যে মূলধনটা কত। দেখো 1600 টাকা সুদ, তাহলে এইটা তোমার IPRTP×4×2/ কত হচ্ছে, না 100। তো এটা দেখো 8 হচ্ছে, 8 দিয়ে 200, এখানে কাটলে 200 হচ্ছে, তাই পির মান কত পাচ্ছি আমরা, না 20,000 টাকা, এইটা হচ্ছে মূলধন। এইবার দেখো 4% করে চক্রবৃদ্ধি, তো এইটার ওপর আমরা সুদ বার করে বিয়োগ করতেই পারি। আমরা দেখবো যে ইন্টারেস্টটা কতটা বাড়ছে, ইন্টারেস্টটা কতটা বাড়ছে, দেখো না 4% করে 2 বার, মানে 4% + 4%,
4 ইনটু 4 বাই 100 তাহলে দেখো 8.16 পার্সেন্টেজটা যেটা, ঠিক আছে। আর এমনিতে দেখো সরল সুদ হওয়া মানে কি না, প্রতি বছরই 4% প্লাস 4%, তাহলে আলটিমেট দেখো 8%। দেখো তাহলে আলটিমেট গ্যাপটা কত, দেখো এই পার্সেন্টেজের গ্যাপটা, সুদের হারের যে গ্যাপটা, সেটার জন্যই কিন্তু এই সুদের পার্থক্যটা হচ্ছে। তো কতটা গ্যাপ দেখো, 8.16 থেকে 8 বিয়োগ করলে কত হচ্ছে না, 0.16%। তো এই গ্যাপটা কার ওপর বার করবো আমরা, এই মূলধনটার ওপর বার করবো, তাহলে আমার অঙ্ক হয়ে যাবে। তাহলে 20,000 টাকা 16%, তার মানে 16/100, আর এর পয়েন্টের জন্য আরও দুটো শূন্য তলায় রয়েছে, তো 4টে শূন্য কেটে গেল, 16 দুগুণে কত হয়ে যাচ্ছে, 32, ঠিক আছে। শুধুমাত্র আমরা রেট অফ ইন্টারেস্টটা কত বাড়ছে সেটা দেখে আমরা বার করে দিলাম, আমরা এমনি সূত্র পেলেও করতে পারতাম, সেক্ষেত্রে একটু বড় হতো, ঠিক আছে। তাহলে 32 টাকা হচ্ছে এটার অ্যান্সার। চলো, কোনো জায়গায় বুঝতে না পারলে বলবে, সেই প্রশ্নটা আমি আবার করিয়ে দেবো। আচ্ছা, কী বলছে এখানে, 35 জন শিশুর গড় বয়স হচ্ছে তোমার 16 বছর, তো 35 জন আরও যোগদান করলো, এদের গড় বয়স কত, 14 বছর। 50 জন শিশুর গড় বয়স কত হবে, দেখো কমসে কম কী হবে, দেখো 16 বছর ছিল, 14 বছরের কিছু এসছে, তার মানে গড়টা খানিকটা হলেও কমবে, ঠিক আছে। তার মানে ধরে নিচ্ছি যে 16 বছর কমসে কম এদের গড় বয়স, তো এই বয়সটা কিন্তু গড় হবে না, কারণ এখান থেকে খানিকটা কমবে। কেন কমবে না, ছিল 16 বছর, এসছে কজন, 14 বছরের, কম আসলে কিন্তু গড়টা তো কমে যাবে, বেশি আসলে কী হতো না, গড়টা বাড়তো। তো দেখো কজনের কম, দেখো 16 থেকে 14 গ্যাপটা কত না, 2 বছর, 2 বছরের করে কম, কজন এসছে এমন না, 15 জনের, তাহলে 15 জনের ক্ষেত্রে মোট কম কত, 30। এই 30টা আমি ডিভাইড করবো কজনের মধ্যে না, 30টা আমি ডিভাইড করবো 50 জনের মধ্যে, কারণ দেখো এখানে ছিল আগে 35, পরে এসছে 15, বেশি থাকলে কী করতাম, একইভাবে ডিভাইড করতাম আমরা 50 জনের মধ্যে, কম আছে সেই কমটাও কী করবো আমরা ডিভাইড করবো এর মধ্যে। তাহলে 16 মাইনাস কী হবে না, 0.6, যেটা বিয়োগ করলে কত পাচ্ছি আমরা, 15.4 বছর, ঠিক আছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেল। নাহলে এমনিতে কনভেনশন ওয়েতে করতে পারো, 35 ইনটু 16 করতে পারো, 35 ইনটু 16 হলো, আর কী হলো, 15 ইনটু 14 হলো, করার পর যোগ করে দেবে, দেওয়ার পর 50 দিয়ে ভাগ করতে হবে, অনেকটা সময় যাবে, তাই জন্য কিন্তু কী করলাম, যে কোনো একটা ধরলাম, যদি 14 ধরতাম সেক্ষেত্রে আমরা এইটা থেকে বাড়িয়ে আমরা যোগ করতাম, আমি ধরলাম 16, তা 16 থেকে এখানে কমবে, কত কমবে, প্রত্যেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি 2 করে কম, এসছে কজন, 15 জন, তাহলে মোট কম কত, 30 কম, এই 30টা ডিভাইড হবে কাদের মধ্যে না, 50 জনের মধ্যে ডিভাইড হবে, তো সেটাই করলাম আমরা। চলো পরের প্রশ্ন যাব, কী বলছে এখানে দেখো, 20টা সংখ্যার একটা সেটের গড় কত পি, যদি সেটের একটা সংখ্যাকে কোনো একটা সংখ্যাকে 58 দিয়ে রিপ্লেস করা হলো, মানে ধরো কোনো একটা সংখ্যা রয়েছে এখানে, তাকে আমি সরিয়ে দিলাম, দিয়ে সেই জায়গায় রাখলাম তাকে আমি 58কে রাখলাম, এর ফলে গড়টা কী হচ্ছে না, p-2 হয়ে যাচ্ছে, তো যে সংখ্যাটাকে রিপ্লেস করা হয়েছে সেটা কত, দেখো গড়টা কী ছিল, পি ছিল, ছিল পি, গড় কমে গিয়ে কত হয়ে গেল না, p-2 হয়ে গেছে, তার মানে নিশ্চয়ই গড়টা কমে গেছে, গড় কমে যায় মানে কি, যে এইখানে ছিল সে নিশ্চয়ই এই সংখ্যাটা থেকে বেশি ছিল, বেশির জায়গায় কম ঢুকেছে বলেই কিন্তু গড়টা কমেছে, তার মানে নিশ্চয়ই সেই সংখ্যাটা 58 থেকে বেশি ছিল, মানে 58+ ছিল, প্লাস কত ছিল, দেখো গড় কত কমেছে, দেখো 2 করে কমেছে, পি থেকে -2 মানে 2 করে কমেছে, কটা সংখ্যা থেকে কমেছে দেখো, 20খানা সংখ্যা থেকে কমেছে, তার মানে নিশ্চয়ই 20 ইনটু 2 বেশি ছিল, মানে ছিল কত, 98। আশা করি বোঝা গেছে, যত বেশি ছিল সেই কনসেপ্টটা লাগিয়েই কিন্তু আমরা বার করলাম যে কত ছিল না, 98 ছিল, দেখো 98 ছিল বলেই কিন্তু গড়টা পি ছিল, যেই আমি সেই জায়গায় 58 ঢোকাবো সঙ্গে সঙ্গে কী হবে, গড়টা আমার কমে যাবে, কারণ এটা সংখ্যাটা ছোটো এটার থেকে, p-2। তাহলে পরের প্রশ্ন কী বলছে এখানে, দেখো মান নির্ণয় করতে হবে একটা বলেছে, তো মান নির্ণয় দেখো গুণ করে তো কোনো লাভ নেই, এটা a²-b² ফর্মুলা লাগাবো, একবার a+b, একবার a-b, তো 256 আর 144 যোগ একবার, আর 256 আর 144 বিয়োগ একবার, ঠিক আছে, তলায় কী রয়েছে, তলায় রয়েছে 112। আচ্ছা এইটা দেখো যোগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে, 60,400, আর এখান থেকে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা, 112, তো এই 112 এই 112 কেটে যায়, তো আলটিমেট পড়ে থাকছে কত, শুধু 400 টাকা পড়ে থাকছে, 400, শুধু 400 টাকা না, 400, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরের প্রশ্নে যাবো আমরা, আচ্ছা বলছে বৃত্তের ব্যাস বলে দিয়েছে এখানে 112 সেন্টিমিটার, মানে 2r = হচ্ছে 112, কী চেয়েছে এখানে, বৃত্তের পরিসীমা, ঠিক আছে, পরিসীমা মানে কী দরকার আমার, 2πr, তো 2r সাথে পায়ের গুণ করে দাও, তো 2r মানে এখানে 112, পাই মানে কত এখানে, 22 এর 7, 7 দিয়ে কাটলে এটা হয় 7 16 112, 16 আর 22 গুণ করলে কত পাচ্ছি আমরা, 352, তাহলে 352 সেমি হচ্ছে আমার
রাইট অ্যান্সার, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরেরটা কী বলছে, 900 মিটার দীর্ঘ একটা ট্রেন 90 কিমি/ঘণ্টা বেগে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে। প্ল্যাটফর্মকে অতিক্রম করতে এটা সময় লাগছে কত, 1 মিনিট। তবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? আচ্ছা আমি অঙ্কটাকে পুরো মিটার/সেকেন্ডে করব, তাই 90 কিমিটাকে আমি কী করবো না, 5/18 দিয়ে গুণ করে দিলাম, কাটাকুটি করে পেয়ে গেলাম কত, 25 মিটার/সেকেন্ড। এটা হচ্ছে ট্রেনের বেগ। আচ্ছা 1 মিনিট মানে সেটা কত হয়ে গেল, 60 সেকেন্ড। ঠিক আছে, তো ধরে নিলাম প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত, এল। ট্রেনটা যখন প্ল্যাটফর্মকে অতিক্রম করবে তার মানে এল প্লাস 900, নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্ম দৈর্ঘ্য অতিক্রম করবে, কত বেগ নিয়ে করবে, 25 মিটার/সেকেন্ড বেগ নিয়ে করবে। আর দেখো সময় কত লাগছে না, 60 সেকেন্ড। তাহলে এল এর মান কত হচ্ছে এখান থেকে, 25 আর 6 গুণ করলে হয় কত, 150, মানে 1500 থেকে 900 বিয়োগ, তাহলে আলটিমেট কত পেয়ে গেলাম আমি, 600। তো 600 হচ্ছে আমার অ্যান্সার, তো 600 মিটার হচ্ছে প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরেরটায় যাবো। আচ্ছা কী বলেছে এখানে, বলছে 440 টাকা একটা শার্টের বিক্রয় মূল্য 440 টাকা থেকে কমিয়ে 410 টাকা করা হলো। ঠিক আছে, তাহলে ক্ষতির পরিমাণ কী হচ্ছে না, 4% বাড়ে। তবে এটির ক্রয় মূল্য কত আমাকে বার করতে হবে, দেখো এইখানে 440 টাকা ছিল আর এখানে ছিল 410 টাকা, এই 30 টাকা যে হেরফের হলো তার জন্য কী হলো না, 4% বাড়ছে। ঠিক আছে, আমরা অঙ্কটা 100 ধরে করতে পারতাম। তো প্রথমে আমরা কী ধরছি না, দেখো এই 440 থেকে 410 এই বিয়োগটা করলে কত হচ্ছে না, 30 টাকা। তো এই 30 টাকার জন্যই কী হচ্ছে না, 4% হচ্ছে। ঠিক আছে, মানে 4% = 30, তাহলে 1% কত, আর কয় মূল্য সমান ধরে নেবো কি আমি, 100%। তো 100% = কত হবে, কত হবে, 30/4 × 100। তো 4 দিয়ে কাটলে হয় 25, আর 30 গুণ করলে কত হচ্ছে না, 750। তো 750 হবে আমার রাইট অ্যান্সার, তার কয় মূল্য কত হয়ে গেল, 750। যাই কমাচ্ছি না কেন, সেই কমানোর জন্যই কিন্তু পার্সেন্টেজের হেরফেরটা হচ্ছে, তো সেটা সমান সেটা, তাই 100% কত হবে বার করে দিলাম। সেটা পরের প্রশ্ন, যে কী বলছে এখানে, বলছে ABC একটা কাজ 20, 24 আর 30 দিনে শেষ করতে পারে, তারা একসাথে কাজ শুরু করলো কিন্তু কাজটা শেষ হওয়ার 3 দিন আগে বি চলে গেল। তো কতদিনে কাজটা শেষ হয়েছিল আমাকে বার করতে হবে। আচ্ছা আমি আগে দেখিনি এদের এফিসিয়েন্সিটা, তাহলে এ একদিনে করে কতটা আমি বার করবো আগে, এ 20 দিনে একটা কাজ করে, বি 24 দিনে একটা কাজ করে, আর সি করে কি 30 দিনে। তো 20, 24, 30 লসাগু করলে কত পাচ্ছি আমরা, 120 পাচ্ছি। তো এইটাই হচ্ছে আমার মোট কাজ। ঠিক আছে, তাহলে এ কী করছে, এ একদিনে করছে 6 ইউনিট করে কাজ, বি করছে 5 ইউনিট করে কাজ, সি করছে 4 ইউনিট করে কাজ। ঠিক আছে, আমি ধরে নিলাম যে কাজটা শেষ হয়েছে এক্স দিনে, তো দেখো এক্স দিন জুড়ে কে কাজ করেছে, দেখো এ কাজ করেছে আর সি কাজ করেছে, বি কিন্তু 3 দিন আগে চলে গেছে, তার মানে বি x-3 দিন ধরে কাজ করেছে, 3 দিন আগে চলে গেছে, মানে 5 × 8 প্লাস কী হবে, দেখো এ আর সি কিন্তু পুরোটা কাজ করেছে, মানে 6 আর 4 যোগ করলে কত হয়, 10 ইউনিট করেছে এক্স দিন ধরে, মানে কত হবে, 10x। তো এটা সমান কত হবে, মোট কাজ কত, 120, ব্যাস 5x, আর এটা যোগ করলে কত হয় না, 15x হয়। এই 15-এর ওপারে গেলে কত হচ্ছে না, 135 যোগ করলে হয়, তাহলে এক্স এর মান কত হয়ে গেল, 9। তার মানে 9 দিনে কাজটা শেষ হয়েছিল। ঠিক আছে, 9 দিনে কাজটা শেষ হয়েছিল, আশা করি বোঝা গেছে। চলো পরেরটা যাবো আমরা। কী বলছে এখানে, একটা টেবিলের ধার্য মূল্য ক্রয় মূল্যের 130%, তার মানে ধরে নিই আমি যে ক্রয় মূল্যটা হচ্ছে তোমার 100, তাহলে এমপি মানে মার্ক প্রাইসটা, ধার্য মূল্যটা কত হবে, 100-এর ওপর 130% মানে কত, 130। যদি টেবিলটা বিক্রির সময় 20% ছাড় দেওয়া হয় তবে লাভের হার কত, তাহলে সেলিং প্রাইস কত, না এই 130-এর ওপর ছাড় দেওয়া হয়েছে দেখো 20%, তার মানে 80/100, 8 আর 13 গুণ করলে কত হচ্ছে, 104। তাহলে এইটা হচ্ছে কেনা দাম, এটা হচ্ছে বিক্রয় মূল্য, দেখো লাভ কত পাচ্ছি, 4 টাকা লাভ, তাহলে 4 টাকা লাভ হচ্ছে 100%, 100-এর ওপর, তো মানে এটাই হয়ে গেল কত আমার, 4%, আর কিছু করার দরকার নেই, 4% হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে, 100-এর মধ্যে হিসেব করা মানেই তো হয়ে গেল অঙ্ক আমার। চলো পরেরটা যাবো আমরা। আচ্ছা কী বলেছে এখানে, দেখো বলছে 20% ও x% পরপর দুটি ছাড়ের সমান একক ছাড়টি যদি 24% হয় তবে এক্স এর মান কত আমাকে বার করতে হবে। ঠিক আছে, এক্স এর মানটা কত আমাকে বার করতে হবে, দেখো তাহলে আমি বলতে পারি, ধরে নিতে পারি এটা 100 ধরতে পারি। ঠিক আছে, তাহলে 100-এর ওপর প্রথম ছাড়টা দিয়ে কত হচ্ছে না, 80/100 হচ্ছে। ঠিক আছে, আর কী হচ্ছে, আরেকটা হচ্ছে 100-x/100,
তো এটা সমীকরণ কী হবে দেখো, 100-এর ওপর 24% ছাড়, মানে 76/100 সমীকরণ কত হচ্ছে না 76, ঠিক আছে। আচ্ছা 100-100 কেটে গেল, এই এই শূন্য এই শূন্য কেটে গেল, তো আলটিমেট কত পাচ্ছি দেখো এখান থেকে 800-8x, 800-8x সমীকরণ 760, তাহলে বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে 40/8 সমীকরণ x, তাহলে x এর মানটা কত পাচ্ছি এখান থেকে 5% হয়ে গেল আমাদের অ্যান্সার। এইটাকেও কিন্তু আমরা একই রকমভাবে ভগ্নাংশে ফেলেও করতে পারতাম, 20% মানে তোমার 1/5 করেও করতে পারতাম, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, 30% লাভে একটা ফ্যানকে 1560 টাকায় বিক্রি করা হলো, যদি এটির বিক্রয় মূল্য এত টাকা হতো তবে ক্ষতির হার কত হলো? দেখো বিক্রয় মূল্য কত 1560 টাকা, ঠিক আছে, তাহলে তার ক্রয় মূল্য কত, যদি 30% লাভ বলেছে তাহলে 1560 × 100/130, তো এই শূন্য কাটে, 13 আর 12 গুণ করলে 156, মানে 1200 টাকা কেনা ফ্যানটা, ঠিক আছে। তো 960 টাকায় দেখো নতুন বিক্রয় মূল্য কত 960 টাকা, তাহলে দেখো ক্ষতি হচ্ছে, কত টাকা ক্ষতি হচ্ছে দেখো, এখান থেকে 40 দিলে হচ্ছে তোমার 1000 আর 240, তাহলে 240 টাকা ক্ষতি হচ্ছে কতর ওপর না 1200-র ওপর, তাহলে 100-র ওপর কত দেখো, এইখান থেকে এইটুকুর গ্যাপ কত 240, তো এইটাই হচ্ছে ক্ষতি, দেখো এটা দিয়ে পুরো কাটে হচ্ছে 5×100, তাহলে 20% হচ্ছে ক্ষতির পরিমাণ। লাভ ক্ষতি কিন্তু ভালো করে দেখেছি, ও লাভ ক্ষতিতে কিন্তু প্রচুর প্রশ্ন আসছে। চলো পরের প্রশ্ন, কি বলেছে, এক্স একটি কাজের অর্ধেক এবং ওয়াই কাজটির এক তৃতীয়াংশ 5 দিন ও 10 দিনে সম্পূর্ণ করতে পারে, ঠিক আছে, 5 দিন ও 10 দিনে সম্পূর্ণ করতে পারে, তারা একসাথে কাজ করলে কাজটার দ্বিগুণ কদিনে শেষ করতে পারে। আচ্ছা এক্স হাফ কাজ করছে কতদিনে, 5 দিনে, তার মানে একটা গোটা কাজ করতে তার সময় লাগছে 10 দিন, ঠিক আছে। ওয়াই এক তৃতীয়াংশ কাজ করছে 10 দিনে, মানে পুরো কাজটা করতে সময় লাগবে কত, গুণ করলে হয় 30 হয়ে গেল, তো 10 আর 30-এর লসাগু করলে কত হচ্ছে না 30, এইটা হচ্ছে আমার মোট কাজ, তাহলে এক্স একদিনে করে 3 ইউনিট আর ওয়াই একদিনে করে 1 ইউনিট, মানে এক্স আর ওয়াই যখন একসাথে কাজ করবে তাহলে একদিনে কত করে করবে না 3+1 = 4 ইউনিট কাজ করবে, ঠিক আছে। এবার দেখো কী বলেছে, তারা একসাথে কাজ করলে কাজটির দ্বিগুণ শেষ করতে কতদিন লাগবে, দ্বিগুণ মানে কি 30-এর দ্বিগুণ, মানে 30×2, তার মানে এই 60 ইউনিট কাজ করতে তাদের সময় কত লাগবে আমাকে বার করতে হবে, তাহলে রিকোয়ার্ড টাইম, তো এই 60/ কী করবো না এই 4 করে দেবো, তারা একদিনে কতটা করে করে, 60/4 করলে কত পাচ্ছি আমরা 15 দিন, 15 ডেজ, তাহলে 15 দিনে কাজটা শেষ হবে, আশা করি বোঝা গেছে। চলো পরের প্রশ্ন, কী বলছে এখানে বলো, এস হলো টির থেকে 20% বেশি, টি ওভার ইউর থেকে 10% কম, তবে এস আর ইউর মধ্যে অনুপাতটা কত, তাহলে ধরি আমি ইউটা হচ্ছে তোমার 100, তাহলে টিটা কত হবে 10% কম মানে 90, তাহলে এসটা কত হবে নিশ্চয়ই এই 90-এর ওপর 120/100, কারণ 20% বেশি বলেছে, তাহলে এটা হয়ে গেল 108 হয়ে গেল। কী চেয়েছে আমার এখানে, এস আর ইউ এর অনুপাত, তাহলে এস ইস্টু ইউ করলে কী পাচ্ছি আমরা 108:100, 4 দিয়ে কাটলে হয় 4/27, এটা হচ্ছে তোমার 4/25, মানে 27:25 হচ্ছে আমার রাইট অ্যান্সার, 27:25 অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরটা যাবো আমরা, আচ্ছা কী বলছে এখানে, বলছে একটা পুরানো গাড়ির বর্তমান দাম হচ্ছে 5,40,000, তো প্রতি বছর গাড়ির দাম 25% করে হ্রাস পাচ্ছে, তার 2 বছর আগে দাম কত ছিল, তো দাম কত ছিল না পি ছিল, তো পির ওপর কী হচ্ছে না কমতে কমতে, মানে কী হচ্ছে 100 থেকে 25 বের করা হয় 75/100, এই করে করে এখন কী হয়েছে না 5,40,000 হয়েছে, ঠিক আছে। এইটা আমরা এই সূত্র ধরেও করতে পারতাম, 1-R/100 তার স্কোয়ার, ঠিক আছে, আলটিমেট কিন্তু এইটাই হয়, ঠিক আছে। তো আমাকে এখানে পির মানটা বার করতে যে কত ছিল, তাহলে 5×40 = 3 এখান থেকে 100/75, মানে দেখো আমি এটা আর লিখছি না এখানে, দেখো 25 দিয়ে কাটলে দেখো প্রত্যেকটা কী হয় না 3×4, তার মানে ওপরে 2 × 4 আর তলায় দেখো 2×3, তো এই 9 দিয়ে কাটলে কত হচ্ছে এখানে দেখো 6 চলে আসছে, ঠিক আছে, 4×4=16 আর 6×96, তবে 9,60,000, তাহলে দাম কত ছিল আগে 9,60,000, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। 75/100 কাটলে কত হয় না তোমার 3×4 করে হয়, ওপারে গেলে কী হয় না 4×4/3×3, এই 2×3 দিয়ে কাটে 9 দিয়ে কাটলে এটা হয় তোমার 6, আর 6-এর সাথে এই 16 গুণ করলে কত হয় 96, তো দেখবো আমি অ্যান্সার কোনটা আসছে। চলো পয়েন্টটা কী বলেছে এখানে, দুটো ধনাত্মক পূর্ণ সংখ্যার লসাগু বৃহত্তর সংখ্যাটির দ্বিগুণ,
এবং তাদের মধ্যে গসাগু হচ্ছে 3, তবে ছোট সংখ্যাটি কত? আচ্ছা, দুটো ধনাত্মক সংখ্যার লসাগু বলেছে, গসাগু 3 মানে ধরে নিলাম সংখ্যাটা হচ্ছে তোমার 3A একটা, আর একটা হচ্ছে 3B, ঠিক আছে, 3A আর 3B, আমি ধরলাম যে 3A এর মধ্যে থেকে বড়, ঠিক আছে। তো লসাগুটা বলছে কি না, বৃহত্তর সংখ্যাটির দ্বিগুণ। লসাগু মানে কী হবে, দেখো 3A আর 3B মধ্যে লসাগু করলে কী পাবো আমরা, 3AB পাবো। তো এই 3ABটা সমান কী হবে, বৃহত্তর সংখ্যাটির দ্বিগুণ। বৃহত্তর মানে কোনটা, এই 3A, তার দ্বিগুণ মানে 2×3A। তো দেখো এই 3A এই 3A কেটে যায়, তাহলে B-র মান কত পেয়ে গেলাম, এখান থেকে আমরা B-র মান পেয়ে গেলাম 2। তাহলে ছোটো সংখ্যাটা কত, দেখো 3B ধরেছিলাম, তাহলে 3×2 সমান কত পেয়ে গেলাম আমি, 6। তো 6 হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান B হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরেরটা, কী বলছে এখানে, দুটি সংখ্যার গসাগু বলছে 12, লসাগু হচ্ছে 48, সংখ্যাদ্বয়ের গুণফলের বর্গমূল। দেখো সংখ্যা দুটোর গুণফল কী হবে, না গসাগু ইন্টু লসাগু, আমরা জানি ভালো করে যে HCF ইন্টু LCM করলে কী পাই আমরা, সংখ্যা দুটোর গুণফল পাই, মানে 12×48। কী চেয়েছে আমার এখানে, গুণফলের বর্গমূল চেয়েছে, মানে আলটিমেট আমাকে বার করতে হবে √12×48। তো দেখো 12×48কে লিখতে পারি আমি 12×4, তাহলে রুটের বাইরে কে আসবে, একটা 12 আসবে, একটা 2 আসবে, তাহলে আলটিমেট হয়ে গেল 24। 24 হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরেরটা, কী বলছে এখানে, ABC এর গড় ওজন বলে দিয়েছে কত, 52 কেজি, ঠিক আছে, বি আর সির গড় ওজন এত, সি আর এর গড় ওজন এত, হলে সির ওজন কত। দেখো আমি যে ছোটো ছোটোগুলো দিয়েছি সেগুলো আগে করবো, তাহলে বি প্লাস সির মোট ওজন কত হচ্ছে না, 44×2 করলে কত হচ্ছে না, 88। সি প্লাস এর মোট ওজন কত হবে না, 46×2 করলে কত পাচ্ছি আমরা, 92। আর এদিক থেকে দেখো আলটিমেট কত পাচ্ছি, এ প্লাস বি প্লাস সি, এই যে ওপরে যেটা দিয়েছে, তিনটের মোট গড় কত না, 52×3 করলে কত পাচ্ছি আমরা, 156। আর এই দূরে যদি যোগ করি তাহলে কী পাবো আমরা, এ প্লাস বি প্লাস 2C কত পাচ্ছি, এখান থেকে দেখো 88 আর 2 90, আর 90 কত হচ্ছে না, 180। তো এইটা হচ্ছে 1 নম্বর ইকুয়েশান, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশান। তো এইটা থেকে এটা বিয়োগ করলেই আমার অঙ্ক শেষ, 1 থেকে 2 বিয়োগ করে দাও, তো কী হবে, সি সমাধান কী হবে না, 180-156, তাহলে কত পাচ্ছি এখান থেকে দেখো, 24×56, এটা 24, 60 আর 20 80, তাহলে 24 কেজি হচ্ছে সির ওয়েট, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। চলো পরেরটা যাবো আমরা, কী বলেছে এখানে, 3 জন রেসারের বেগের অনুপাত 3:4:6, একই দূরত্ব অতিক্রম করতে তাদের যে সময় লাগবে সেই অনুপাতটা কত হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এমনি করতে গেলে কী হয়, যদি মনে মনে করি, দেখো বেগ আমি ধরে নেবো 3B 4B 6B, একই দূরত্ব ধরলাম আমি এক্স, তাহলে কী হবে, সময় কী লাগবে না, x/3B, x/4B, x/3B, x/4B, x/6B, এইভাবে করে কিন্তু আমরা অনুপাত বার করতে পারি। কিংবা মনে রাখবে যে একই দূরত্ব অতিক্রম করছে মানে তাদের যে বেগের অনুপাত রয়েছে তাদের রেসিপ্রোকাল অনুপাতটাই কী হবে না, সময় অনুপাত, তার মানে 1:3:1:4:1:6, এটা করলেই আমার হয়ে যাবে। তো 3, 4, 6 লসাগু করলে কত হয় না, 12, তো 12 দিয়ে প্রত্যেকটাকে গুণ করবো আমরা, 12 দিয়ে প্রত্যেকটাকে গুণ করবো, তাহলে কত পাচ্ছি এখান থেকে, 4, এখান থেকে পাচ্ছি আমি 3, এখান থেকে পাচ্ছি আমি 2, তাহলে 4:3:2 হচ্ছে আমার রেশিও, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, আশা করি বোঝা গেছে। চলো পরেরটা যাবো আমরা, কি বলছে এখানে, স্থির জলে নৌকার বেগ বলে দিয়েছে 10 কিমি/ঘন্টা, স্রোতের বেগ বলে দিয়েছে 2 কিমি/ঘন্টা। তো 4 ঘন্টা প্রতিকূলে যাচ্ছে আর 3 ঘন্টা যাচ্ছে অনুকূলে, তাই নৌকাটা মোট দূরত্ব কত অতিক্রম করবে আমাকে বার করতে হবে। তো প্রথমে আমি প্রতিকূলটা বার করছি, প্রতিকূলের বেগ কত, প্রতিকূল মানে কি, বিয়োগ 10 থেকে 2 বেগ করলে কত পাচ্ছি আমি, 8। আর অনুকূলে বেগ কত হবে না, যোগ হবে 10+2 করলে কত পাচ্ছি আমি, 12। কী চেয়েছে আমার এখানে, প্রতিকূলে 4 ঘন্টা, তাহলে 4×8, অনুকূলে 3 ঘন্টা, মানে 3×12, এইটা আমাকে করতে হবে, করলেই হয়ে যাবে। তো এখানে পাচ্ছি আমি 4×32, এখানে পাচ্ছি আমি 36, তাহলে আলটিমেট পাচ্ছি আমি কত, 68 কিলোমিটার, তাহলে 68 কিলোমিটার রাস্তা আমাকে অতিক্রম করতে হবে, অপশান ডি হচ্ছে 68। আশা করি বোঝা গেছে। চলো পরের প্রশ্ন, কী বলছে এখানে, একজন পুরুষ একজন মহিলা একসাথে একটা কাজ 66 দিনে করতে পারে, ঠিক আছে, ভালো কথা, তাদের কর্মদক্ষতার অনুপাত কত, 3:2, মানে একজন পুরুষ তোমার একদিনে করে 3 ইউনিট করে কাজ, আর একজন মহিলা একদিনে করে 2 ইউনিট করে কাজ, এইভাবে ধরতে পারি আমি। তাহলে 6 জন পুরুষ আর 2 জন মহিলা একই কাজ কদিনে করতে পারবে, তো দেখো একজন পুরুষ আর একজন মহিলা, তাহলে একদিনে মোট কাজ কত করছে না, 3+2 5 ইউনিট, তাহলে 66 দিনে কত করেছে কাজ,
5 × 66 তো এইটাই হচ্ছে কিন্তু আমার মোট কাজ। মোট কাজ কোনটা? এইটা 5 × 66। তো এই কাজটাই করবে কে? এই কাজটাই করবে কে? না, ছজন পুরুষ আর দুজন মহিলা। তার আমার সময় কত লাগবে? রিকোয়ার্ড ডে সমান কি মোট কাজ বাই মোট তার কাজের পরিমাণ একদিনে। দেখো 5 × 66 যেটা আমাদের থাক, ছজন পুরুষ মানে কি না 6 × 3, ঠিক আছে, দুজন মহিলা মানে কি না 2 × 2। কত পাচ্ছি এখান থেকে আমি? 5 × 66 বাই 3 × 6 = 18 আর 4 = তোমার 22 পাচ্ছি। 22 দিয়ে 66 কাটে 3 হয়, 3 × 5 = কত হয়ে যায়? 15। তার মানে 15 দিনে কাজটা শেষ করতে পারবে। তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, আজকে লাস্ট অঙ্ক। আচ্ছা, কী বলছে এখানে দেখো, বলছে 1 থেকে 50 পর্যন্ত সমস্ত মৌলিক সংখ্যাগুলোর গড় আমাকে বার করতে হবে। তার জন্য আমাকে একটু যোগ করতে হবে, এটা কিন্তু কোনো সূত্র নেই। তো 2, 3, 5, 7, 9, 11, 13, আচ্ছা এখান থেকে আসবে 17, এখান থেকে আসবে 19, আচ্ছা এখান থেকে আসবে তোমার 23, 29, আচ্ছা 31, আর আসছে তোমার 37, 41, 43, 47, এই শেষ, আর আশা করি নেই। তাহলে কটা হলো? তা 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। তো 16টা হচ্ছে আমার এখানে, আচ্ছা এখানে আমি 9টা ধরেছি, 9টা তো হবে না, সরি 9টা হবে না, ঠিক আছে। তাহলে 15টা টোটাল মৌলিক সংখ্যা কত হচ্ছে? না 15টা মৌলিক সংখ্যা যাকে ভাঙা যায় না। আচ্ছা এবার আমি কী করবো? যোগ করবো। তো 3, 2, 5, 5, 10, 10, 7 হচ্ছে তোমার 17, 17 আর 11 কত হচ্ছে? না 28, 28, আর 13 কত হচ্ছে? না 41, 41, 17 কত হচ্ছে? 58, এখানে আমি 58 লিখে রাখি, ছোটো ছোটো করে যোগ করছি আমি। 23 আর 19 যোগ করলে কত পাচ্ছি এখান থেকে? 32, 10 হচ্ছে তোমার 42, তো 42 লিখে ফেললাম। তাহলে 58 আর 42 কত হচ্ছে এখান থেকে? দেখো 100 হয়ে গেল, ঠিক আছে 100 হয়ে গেল। আর 29 আর 31 কত হচ্ছে? না 60, তাহলে 100-এর সাথে 60-এর যোগ, আচ্ছা 47 আর 43 যোগ করলে কত পাচ্ছি এখান থেকে? 50, 48-এর কত হচ্ছে? 90, তাহলে 160 আর 90 কত পাচ্ছি আমরা এখান থেকে? 250 হয়ে গেলো, 250 আলটিমেট পড়ে আছে 37 আর 41, মানে তোমার এখান থেকে 70 আর এখানে 80, 78, মানে কত হচ্ছে দেখো 328, তাহলে 328কে ভাগ করবো কত দিয়ে আমরা? 15 দিয়ে, 328কে আমরা 15 দিয়ে ভাগ করছি। তো 15 × 2 = 30, 2, 8, 15 × 15, দেখো অপশান মিলেই যাচ্ছে আমার এখান থেকে, এখান থেকে 3, 8, 15, 120, দেখো 21 পয়েন্ট সামথিং আছে, তার অ্যান্সার কত হয়ে যাচ্ছে আমার? 21.9, আর করা দরকার নেই এখানে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। এটা কিন্তু কোনো শর্টকাট নেই, মনে রাখতে পারো বা মুখস্থ রাখতে পারো, কিন্তু তোমাকে সেরকমভাবে লিখেই কিন্তু করতে হবে। তো এই ছিল আজকের ক্লাসটা। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য।